আচ্ছা, আপনি এর আগে কোথায় ছিলেন বলছিলেন যেন? চুয়ারের দিকে না? ওখানে কতদিন ছিলেন? আমি 5 বছর মাইসির আন্ডারে কাজ করছি সর্বপ্রথম। আচ্ছা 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 কাজ করার পরে আস্তে আস্তে আমি নিজে মানে ফার্ম ভাড়া রেখে হ্যাঁ এখন ব্যবসা করতেছি কোম্পানিদের সাথে। আচ্ছা। এটা হচ্ছে আমাদের সগুনা কোম্পানি ইন্ডিয়া। কি নাম? সগুনা সগুনা ফোর্স কোম্পানির নাম। আচ্ছা এটা আচ্ছা হচ্ছে মানে ইন্ডিয়ান কোম্পানি। আচ্ছা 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 এই কোম্পানির সাথে আমি বর্তমান ব্যবসা করতেছি। আচ্ছা, নিজেই এগুলা করতেছেন না? জি, এখন নিজে। আচ্ছা, তো এখানে তো এখানে কীরকম খরচ পড়ে যদি কেউ নতুন যারা বেকার আছে, অনেকে ব্রয়লার মুরগি লালন পালন করতে চায়, তাদের সম্বন্ধে আপনি একটু বলেন যে ভাই কীভাবে শুরু করবেন, কত টাকা খরচ হবে, বা শর্ট করে 2-4 কথায় আপনি একটু বিস্তারিত বলেন। প্রথমে তো ঘরটা তৈরি করতে হবে, তাই না? জি, ঘর তুলতে 3 লক্ষ টাকা লাগবে, মানে ফুল ঘরের কাজটা করতে। অথবা কেউ চাইলে ভাড়া বা খালি ঘর পড়ে আছে এরকম কেউ যদি চায় মানে ফার্ম ভাড়া রাখতে পারবে। আর যদি ভাড়া রাখার জন্য চিন্তা ভাবনা করে, আমাদের ফার্ম আছে, নাম্বার দেওয়া থাকতো, নাম্বারের মধ্যে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে ফার্ম আপনার ভাড়া দিবেন না, জায়গা এরকম খালি আছে না? খালি আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ফার্ম ভাড়া দেওয়া যায়। আচ্ছা, তাহলে এই হলো মানে মেইন হচ্ছে স্ট্রাকচার হচ্ছে ঘর তৈরি করতে হবে চতুর্পাশে নেট দিয়ে এরকম, হ্যাঁ, হ্যাঁ, আবদ্ধ অবস্থায়। আর চতুর্পাশে খোলামেলা থাকতে হবে। আচ্ছা আচ্ছা আর আর বাচ্চা তো কি বাচ্চা প্রথমে বাচ্চা সংগ্রহ করতে হবে, তাই না? আপনারা কি বাচ্চা আপনারা দিতে পারবেন? বাচ্চা, হ্যাঁ, কোম্পানির সাথে করলে, ডিল করলে আমরা বাচ্চা দিতে পারবো, সংগ্রহ করে দিতে পারবো। আচ্ছা, ঠিক আছে। আর খাবারও দেওয়া যাবে, সমস্যা নেই। খাবারও দেওয়া যাবে, বা যার যার এলাকায় কিন্তু খাবার আছে অ্যাভেলেবেল, তাই না? চাইলে যে ওই জায়গা থেকেও নিতে পারবে। তবে কীভাবে লালন পালন করবে এইটা সম্বন্ধে আপনি একটু বলেন। কীভাবে লালন, কী করা লাগে প্রতিদিন সকালবেলা থেকে, কি করা লাগে, কী দেখাশোনা করা লাগে মুরগি লালন পালনে? সকালবেলা তোমার যদি বাচ্চা অবস্থায় থাকে, হ্যাঁ, কিন্তু বাচ্চার সময় বাচ্চার একটা ডিটেল থাকে, এই অনুযায়ী কাজ করবো। আর যখন বড় হয়ে যায়, হ্যাঁ, বড় হলে মানে 3 বেলায় খাদ্য পানি দেওয়ার লাগে, এক নিয়ম। আর সময় সময় খাদ্য পানি দেওয়ার লাগে, হ্যাঁ। এটাই। আর মুরগির রোগ আসলে তো এটা নিজেও দেখবেন, এবং ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শই চলবেন। আচ্ছা, এই যে পানির সিস্টেমটা, এটা মনে হচ্ছে খুব ভালো আধুনিক প্রযুক্তি, তাই না? জি, অটোমেটিক পানি খাবে আর আস্তে আস্তে পানি ফুল হতে থাকবে, তাই না? ফুল হতে থাকবে, আর নিচেও পড়বে না, নষ্ট হবে না, তাই না? হ্যাঁ, আবার এদিকে নিপল সিস্টেমও আছে, তাই না? নিপল সিস্টেমও আছে। এই যে নিপল, এইখানে চাপ দিলে পানি বেরোবে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটাও আছে, আপনার ওইটাও রাখছেন। আর এই খাবারগুলো দিচ্ছি, খাবারগুলো এখন দাম কত? আগে কত ছিল এগুলোর দাম? আগে ছিল আপনার 3300 টাকা বস্তা। কয় কেজি বস্তা? 50 কেজি। এখন এখন বর্তমান 3500 টাকা রাখে। 200 টাকা বাড়ছে, তাই না? জি, কি মোটামুটি এক বছরের ভিতর 200 টাকার মতো বাড়ছে, না আরও বেশি? এক বছরের মধ্যে 200 টাকার মতো আছে। আচ্ছা, প্রতিদিন কতগুলো খাবার লাগে এখানে? বর্তমান এখানে 1500 মুরগি আছে, খানা এই 4 ভাগ যাইতেছে, দিন 24 ঘন্টায় 4 ভাগ। 24 ঘন্টা 4 বার? জি, কতটুকু খাবার দিচ্ছেন? 4 ভাগ দিতেছি। কত কেজি? 200 কেজি। 200 কেজি দিচ্ছেন না? জি, 1500 মুরগির জন্য 200 কেজি প্রতিদিন খাবার লাগতেছে, তাই না? এই অবস্থায় এই অবস্থা। আর কদিন পরে উঠবে এটা? এটা আর 6 দিন পরে উঠবো। আর 5-6 দিন পরে এটা উঠবে, তাই না? বিক্রি এখন বাজারে কত এখন দাম জানেন? 152 টাকা আছে 152 পাইকারি না? পাইকারি। তাহলে মোটামুটি এই রেটে পাইলে আপনি কি কীরকম লাভ হবে আশা করতেছেন? 152 টাকা যদি পাই, মোটামুটি লাভ হবে। কীরকম লাভ হবে একটা আশা করা যায়? 70-80 হাজার টাকা লাভ হবে এই 1500 মুরগিতে, তাই না? জি, 1500। মাশাআল্লাহ, আমি আশা করি এবং দোয়া করি আপনি আরও সামনের দিকে এগিয়ে যান। এবং আপনি যেটা বললেন যে বেকারদের জন্য যে মানে অল্প পুঁজিতে চাইলে অল্প ছোট করেও 100 অথবা 200 মুরগি দিয়েও কিন্তু লালন পালন করতে পারে। আস্তে আস্তে অভিজ্ঞতা নিলে তারপরে সে আস্তে আস্তে ফার্ম বড় করতে পারবে। এবং যদি কোনো সাহায্য সহযোগিতা বা কোনো পরামর্শ লাগে, অবশ্যই আপনার নাম্বার আমি দিব, আপনার সাথে যোগাযোগ করবে। বা যেই এলাকা থাকে ওই এলাকার পার্শ্ববর্তী যে খামার আছে তাদের সাথে যোগাযোগ করলেও কিন্তু এই খবরগুলো পাবে। কিন্তু বেকার থাকা যাবে না, কিছু না কিছু করতে হবে, কিছু শিখতে হবে, শিখে তারপরে খামারটা দিতে হবে, তাই তো? জি, ধন্যবাদ রবিউল ভাই, আপনার পরামর্শ অবশ্যই কাজে আসবে। আপনি অনেক সুন্দর
ইয়ে করেছেন, এখানে একটা জাস্ট একটা দেখেন, এখানে একটা টাঙ্কি আছে, টাঙ্কি বাল্ব দিয়েছে, তারপর পুরো একটা পাইপের মধ্যে করে দিয়ে এই নিপল সিস্টেম করে দিয়েছে, প্রত্যেকটা মুরগি এখানে এসে পানি খাইতে পারবে। পাশাপাশি মানে পরিশ্রম কম একদম। পরিশ্রম কম, অল্প পরিশ্রম, এবং এই যে পানি দেখেন, এই যে লাইন করে উনি অনেক সুন্দর করে এই যে ট্যাপ সিস্টেম করে দিয়েছেন, জাস্ট এখানে আসবে, ট্যাঙ্কিতে পানি পড়বে এবং মুরগি খাবে। আর এই যে খাবারের জারগুলোতে খাবার দিবে, বাস তেমন কোনো কাজ তেমন বেশি নেই। পরিশ্রম নেই। আর রাত্রেবেলা হয়তো একটু লাইটগুলো একটু দিলে, যদি বেশি ঠান্ডা থাকে ত্রিপলগুলো মনে হয় দিয়ে ছেড়ে দেন না, এখন মনে হয় খোলাই থাকে না? এখন খোলা থাকে। এখন খোলা থাকে, ছোটো থাকতে একটু ত্রিপলগুলো ক্লোজ করে রাখা লাগে, এই তো। আর তো তেমন বেশি কিছু কাজ না, না, মোটামুটি অল্প কাজে মোটামুটি লাভবান হওয়া সম্ভব। অবশ্যই। বেকার থাকার কোনো প্রশ্নই আসে না। কেউ চাইলে 100 মুরগি লালন পালন করলো, করে এটা অভিজ্ঞতা নিল, তারপর আস্তে আস্তে সে ঠিক আছে। রুবেল ভাই ধন্যবাদ, আপনি আমাদের অনেক ভালো পরামর্শ দিয়েছেন কীভাবে ব্রয়লার মুরগি লালন পালন করবে, লালন পালন করার কলা কৌশল এবং খরচ কত এবং লাভ কত আপনি সুন্দর বলে দিয়েছেন, যে 50 থেকে 70 হাজার টাকা এই 1 মাসের মধ্যে, তাই না? জি। 1 মাসের মধ্যে লাভ করা সম্ভব। ধন্যবাদ রুবেল ভাই, আপনি আমাদের শামীম এগ্রো টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, এবং দর্শকদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ঠিক আছে।